আমরা যারা এই শহরে হুড়মুড় করে বেড়ে উঠেছি, আমরা যারা ইটচাপা হলুদ ঘাসের মতন একদিন ইট ঠেলে মাথা তুলেছি আকাশের দিকে, আমরা যারা চৌকোকে করেছি গোল আর গোলকে করেছি জলের মতন সমতল, আমরা যারা রোদ্দুর মিশিয়েছি জ্যোৎস্নায় আর নদীর কাছে বসে থেকেছি গাঢ় তমসায়, আমরা যারা চালের বদলে খেয়েছি কাঁকর, চিনির বদলে কাঁচ আর তেলের বদলে শিয়াল কাঁটা, আমরা যারা রাস্তার মাঝখানে মৃতদেহগুলিকে দেখেছি আস্তে আস্তে উঠে বসতে, আমরা যারা লাঠি, টিয়ার গ্যাস ও গুলির মাঝখান দিয়ে ছুটে গেছি এঁকে বেঁকে, আমরা যারা হৃদয়ে ও জঠরে জ্বেলেছি আগুন, সেই আমরাই এক একদিন ইতিহাস বিস্তৃত সন্ধ্যায় আচমকা হুল্লোড়ে বলে উঠেছি, আহ, বেঁচে থাকা কি সুন্দর। আমরা ধূসরকে বলেছি রক্তিম হতে, হেমন্তের আকাশে এনেছি বিদ্যুৎ। আমরা ঠনঠনের রাস্তায় হাঁটু সমান জল ভেঙে ভেঙে পৌঁছে গেছি স্বর্গের দরজায়। আমরা নাচের তাণ্ডব তুলে ঘুম ভাঙিয়ে ডেকে তুলেছি মধ্যরাত্রিকে। আমরা নিঃসঙ্গ কুষ্ঠরোগীকে, পথভ্রান্ত জন্মান্ধকে, হাড় কাটার বাতিল বেশ্যাকে বলেছি, বেঁচে থাকো, বেঁচে থাকো। হে ধর্মঘটি, হে অনশনী, হে চণ্ডাল, হে কবরখানার ফুলচোর, বেঁচে থাকো। হে সন্তানহীনা ধাইমা, তুমিও বেঁচে থাকো। হে ব্যর্থ কবি, তুমিও বাঁচো, বাঁচো। হে আতুর, হে বিরোহী, হে আগুনে পোড়া সর্বশান্ত, বাঁচো, বাঁচো জেলখানায় তোমরা সবাই, বাঁচো হাসপাতালে তোমরা, বাঁচো, বাঁচো, বেঁচে থাকো। উঠতে থাক নিশান, জলুক বাতি স্তম্ভ, হাড় পাঁজরায় লেপ্টে থাক শেষ মুহূর্ত। ভূমিকম্প অথবা বজ্রপাতের মতন আমরা তুলেছি জন্মজয়ের প্রবল হুঙ্কার। ধ্বংসের নেশায় ধ্বংসকে ভালোবেসে আমরা চেয়েছি জন্মজয়ের প্রবল উত্থান। প্রথম প্রথম এই শহর আমার কাছ থেকে লুকিয়ে রেখেছিল তার শিহরণ জাগানো গোপন অঙ্গ প্রত্যঙ্গ। ছেলে ভোলানো দৃশ্যের মতো আমি দেখেছি ময়দানে সূর্যাস্তে বিখ্যাত সব জাহাজের সার। ইডেন বাগানে প্যাগোডার চূড়ায় ক্যালেন্ডারের ছবির মতো রোদ। পরেশনাথ মন্দিরের দিঘিতে নিরামিষ মাছেদের খেলা। বাসের জানলায় কাঠের হাত, দোকানের কাঁচে কাঞ্চনজঙ্ঘা সিরিজের বই। দক্ষিণেশ্বরের মন্দিরে বাঁদরদের সঙ্গে পিকনিক। 2 মাসে একবার মামাবাড়িতে বেড়াতে যাবার উৎসব। ক্রমশ আমি নিজেই খুঁজে বার করি গোপন সব ছোট ছোট নরক। কলাবাগান, গোয়াবাগান, পঞ্চাননতলা, রাজাবাজার, চিতপুরের সুরঙ্গ, চিনেপাড়ার গোলকধাম, সোনাগাছি, ওয়াটগঞ্জ, মেটেবুরুজ। একটু বেশি রাতে দেখা ফুটপাতের অজস্র সংসার। হাওড়া ব্রিজের ওপর দাঁড়ানো বলিষ্ঠ উলঙ্গ পাগলের প্রাণ খোলা হাসি। চিনেবাদাম ভাঙা গড়ের মাঠের গল্পের শেষে এক হিজড়ের অনুনয় করা কর্কশ কণ্ঠস্বর আমায় তাড়া করে ফেরে বহুদিন।